এই জল খাওয়ার পরে আপনাদের ঘরে দেখবেন, সেটা তো আমি দেখাতে পারবো না, জল খাওয়ার পরে ওরা অনেক সুস্থ বোধ করবে এবং চংমঙে বেশি হবে। এটা ফ্রেন্ডস, আমার নাম শুভঙ্কর, আমার ইউটিউব চ্যানেল পেটস এম্পায়ার 2-এ আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি নতুন ভিডিও আপলোড করতে চলেছি, সেটা ইলেকট্রোকন নামে একটা লিকুইড ওষুধ, যেটা গরমকালে সব পশু পাখিদের জন্য খুব জরুরি। সেটা কিরমভাবে কী দেবেন, কী হয়, সেটা আপনাদের জানবার জন্য আমার পুরো ভিডিওটা দেখতে হবে। যদি আমার ভিডিওটা পছন্দ হয় তাহলে সাবস্ক্রাইব করবেন, বেল আইকনে ক্লিক করবেন এবং কমেন্ট করবেন। আমার ডেসক্রিপশন বক্সে ফেসবুক, ইউটিউব এবং হোয়াটসঅ্যাপে লিঙ্ক দেওয়া আছে, কানেক্ট করবেন এবং শেয়ার করবেন। আপনারা যদি এই ইলেকট্রোকন সম্বন্ধে যদি জানতে চান তাহলে আপনি পুরো ভিডিওটা দেখুন। হাই ফ্রেন্ডস, একটু আগে আমি বলছিলাম যে আমি ইলেকট্রোকন সম্বন্ধে কিছু বলবার জন্য এই ইউটিউব চ্যানেলে এসেছি। ইলেকট্রোকন মানে এই যে ওষুধটা, এটা লিকুইড ওষুধ, এটা গরমকালে সব পশু পাখিদের জন্য লাগে। সে যে কোনো পশু পাখি, এবার তার কোয়ান্টিটি হিসাবে সবাইকে দিতে হবে কম বেশি। এবার গরমের টেম্পারেচার অনুযায়ী এই ওষুধটা দিতে হবে, যেখানে যেরকম টেম্পারেচার। দেখুন ওষুধটা, এটা সবথেকে ছোটো ফাইল, বড় আছে 500 আছে, 1 লিটার আছে, এটা সবথেকে ছোটো ফাইল। আমার যে জলটা আছে এটা হলো 100 ml জল। 100 ml জলে মোটামুটি পাখিদের জন্য 3 থেকে 4 ফোঁটা আপনারা দিতে পারেন। এইটা আমাদের 100 ml জল, তাতে আমি 4 ফোঁটা দিচ্ছি। এখানে এই যে ইলেকট্রোল যেটা কথা আমি বলছি, সেটা আপনাদের গরমকালের জন্যই মানে মেন জরুরি। এটা করলে শরীরের তাপমাত্রাটা গরমে জুঝবার জন্য ঠিক করে দেয়, যাতে কোনো অসুবিধা না হয়। পশু পাখি সবাই, পাখিতে ছোট যেরকম, যেমন এটা বদ্রি পাখির জন্য 4 ফোঁটা দিলাম। এটা যদি ফিঞ্চ পাখি হয় তাহলে হয়তো একটু কম দিতে হবে, 100 ml জলে মানে 2 ফোঁটা কি 3 ফোঁটা দিতে হবে। তবে এই জলটা দিলে বাকিরা যেরকম যেখানে যেরকম, মনে করুন নিচের তলায় থাকলে সপ্তাহে একবার দিলেই মোটামুটি হয়ে যাবে। মনে করুন ছাদের ওপরে কটকটে রোদ্দুর যেখানে পড়ে, সেখানে আপনারা সপ্তাহে 2 বার দিতে পারেন, কোনো অসুবিধা নেই। কিন্তু এবার টেম্পারেচার অনুযায়ী হবে। এখন মনে করুন 35-36 এরকম টেম্পারেচার যাচ্ছে। যখন 45-50 যদি টেম্পারেচার হয়, তখন আপনারা সপ্তাহে 2 বার দিতেই হবে। তাহলে একতলায় এবার যার যেরকম ঘর ঠান্ডা, আপনারা তো বুঝতে পারবেন। আমাদের গরম লাগলে পাখিতে আরও বেশি গরম লাগবে, সেই হিসাবে আপনারা দেবেন। তবে এইটা দিলে যে গরমকালে যে ওরা হুট করে স্ট্রোক হয়ে যায়, হার্টফেল করে যায়, সেইগুলো এখন অনেকটা হবে না। আপনারা দেখলেন যে পাখিটা সুস্থ আছে, বেরিয়ে গেলেন, পরে এসে হুট করে মারা গেল, বা আপনার সামনেই মারা গেল, বা কোনো রকম মুড়ে পড়ে আছে, ওটা কোনো কারণ তো বোঝা যায় না। ওদেরও হার্টফেল হয়, হার্টফেল হয়ে মরে যায়। এবং গরমকালে এই ওদের প্রবণতাটা এটা বেশি হয়ে যায়, কারণ ওরা গরমটা শ্যুট করতে পারে না, ওরা তো কিছু বলতে পারে না। তবে এইটা দিলে আপনাদের খুবই সুবিধা হবে। দেখবেন যে ওদের গরম ভাবটা কম লাগছে এবং চলাফেরা এবং হাঁটাহাঁটি ওরা খুব ভালো থাকে। কিন্তু যখন গরমে প্রবলেম হয়, ওরা এক জায়গায় চুপচাপ বসে থাকে। সেই জন্য এইটা আপনারা কাজ করবেন। আর একটা জিনিস দেখবেন, আপনাদের ঘরে পাখি থাকলে দুপুর 12টা থেকে 2টো পর্যন্ত দেখবেন পাখিরা ডানা খুলে এরকমভাবে ঝুলে বসে থাকে। তাতে আপনাদের তখন বুঝতে পারবে ওদের গরম লাগছে। এতে দেখবেন ওদের সেই জন্য হার্টফেলও করে যায় অনেক সময়। সেই জন্য এটা সকালবেলা আপনারা এই ওষুধটা দিয়ে দিলে দেখবেন সারাদিন চাঙ্গা থাকবে। মোটামুটি যেখানে কম মানে গরম ভাবটা কম, সেখানে সপ্তাহে একবার দেবেন। আর ছাদের উপরে কটকটে রোদ্দুর যেখানে ডাইরেক্ট পড়ে, তখন আপনারা সেখানে সপ্তাহে 2 বার দেবেন, তাতে কোনো অসুবিধা হবে না। আর টেম্পারেচার বাড়লে, যখন যেরকম টেম্পারেচার বাড়বে, যেখানে টেম্পারেচার সব জায়গাতে সমান নয়, কোথাও কম কোথাও বেশি, টেম্পারেচার মোটামুটি 45-50, সেখানে ওয়েস্ট বেঙ্গলে খুব কম হয়, লাস্টের দিকে হয়। যেখানে টেম্পারেচার 45-50 এরকম হয়ে যায়, সেখানে আপনারা মোটামুটি সপ্তাহে 2-3 বার মারলেও কোনো অসুবিধা নেই। তবে এটা পাখি অনুযায়ী বা পশু পাখি
এটা কিন্তু পুরো পশু পাখিদের জন্য এই ওষুধটা, শুধু পাখিদের জন্য না, গরু ছাগল বাসা সবাই খেতে পারে। যাদের যেরকম পাখিরা খেলে এখানে মোটামুটি যেটা বললাম 100 ml এর মধ্যে 4 ফোঁটা, 3 থেকে 4 ফোঁটা দেবেন। এটা বদ্রি পাখির জন্য। ফিঞ্চ পাখির জন্য এটা 2 ফোঁটা দেবেন। আর আরো বড় পাখি যদি হয় সেখানে আপনারা 5-6 ফোঁটা দিলেও কোনো অসুবিধা হবে না। এটা পাখির মানে বড় ছোটোর উপরে নির্ভর করে, এবং পশু পাখিদের গরু ছাগল হলে আরও কোয়ান্টিটিটা বেশি দেবেন। সেটা সময় এবং পাখির ওপরে নির্ভর করে বা পশুর ওপরে নির্ভর করে সেটা দিতে হবে। এটা সবার ক্ষেত্রেই গরমে মানে এটাকে গরম সহ্য করার ক্ষমতাটা এই ওষুধটা বাড়িয়ে দেয়, তাতে ওদের কোনো অসুবিধা হয় না। দেখুন এই ওষুধটা আমি এখন এবার আমি পাখির ঘরে দেবো। এটা ফার্স্ট কলোনিতে আমি দিয়ে দিলাম। এখানে 7 জোড়া পাখি আছে। এবার আমি সেকেন্ড কলোনিতে যেটা দেবো, এখানে 10 জোড়া পাখি আছে। পাখিদের দিয়ে দিলাম এটা। দেখবেন একটু পরেই ওরা খেতে আসবে। যদি ভালো লাগে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনে ক্লিক করবেন আর কমেন্ট করবেন। আর ডেসক্রিপশন বক্সে একটু আগেই বলেছি ফেসবুক, হোয়াটসঅ্যাপ আর ইউটিউবের যে লিঙ্ক দেওয়া আছে সেটা কানেক্ট করুন এবং শেয়ার করুন। আপনারা দেখুন পাখিরা জল খেতে এসছে। এই জল খাওয়ার পরে আপনাদের ঘরে দেখবেন, সেটা তো আমি দেখাতে পারবো না, জল খাওয়ার পরে ওরা অনেক সুস্থ বোধ করবে এবং চমমমে বেশি হবে। এটা আপনারা জল খাওয়ানোর পর আগের পরিস্থিতি এবং পরের পরিস্থিতি নিজেরা দেখে নেবেন, তাহলে বুঝতে পারবেন। ধন্যবাদ।